সবাইকে শুভেচ্ছা। আজকে আমি একটা নতুন ব্র্যান্ড নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটার নাম হচ্ছে নাথিং। এবং নাথিং তার প্রথম যে প্রোডাক্টটা আজকে লঞ্চ করলো একটু আগে। তো তাদের প্রোডাক্টটার প্রথম যে প্রোডাক্টটা সেটা হচ্ছে নাথিং ইয়ার অন, যেটা খুবই এলিগেন্ট একটা ডিজাইন এবং গতানুগতিক যে সব ইয়ারবাডস আছে বা হেডফোন আছে, ইয়ারফোন আছে, সেগুলো থেকে একটু ডিফারেন্ট। তো আমরা ডিজাইনে সেটা দেখতে পাচ্ছি। তো এইখানে হচ্ছে দেখা যাচ্ছে যে এটা কিছুটা ট্রান্সপারেন্ট বা পুরোটা ট্রান্সপারেন্ট এবং লাল ডট আছে এবং সাদা একটা ডিজাইন এবং ভিতরে যে এটা আছে সেটা খুবই চমৎকার। আমরা যদি এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখি তাহলে এখানে বোঝা যাচ্ছে নাথিং এর এয়ার অন এর এটা দেয়া আছে এবং এটা খুবই চমৎকার একটা ডিজাইন। ভিতরে যে কম্পোনেন্ট গুলো আছে সেগুলো ডিজাইন গুলো এত সুন্দরভাবে করা হয়েছে, ইঞ্জিনিয়ার রিং যেভাবে করা হয়েছে সেটা খুবই চমৎকার এবং এটা আসলেই অনবদ্য। অন্যান্য যেসব ইয়ারফোন আছে বা হেডফোন আছে সেগুলো থেকেও চমৎকার, কারণ অন্য কোনো ইয়ারফোন এখনো পর্যন্ত কেউ ট্রান্সপারেন্ট যে বিষয়টা সেটা নিয়ে আসতে পারে নাই বা নিয়ে আসে নাই। তো নাথিং এক্ষেত্রে ইউনিক। তো তারা তাদের প্রোডাক্টটা প্রথমেই লঞ্চ করলো এই হিসেবে এবং সেই হিসেবে তারা খুবই চমৎকার এই প্রোডাক্টটা নিয়ে আসছে তাদের প্রথম প্রোডাক্ট হিসেবে। আশা করা যাচ্ছে এটা খুবই ভালো হবে এবং এর ফিচারগুলো খুবই চমৎকার হবে। তো এটার ফুল রিভিউ বা অন্যান্য কিছু যখন ইউজার এক্সপিরিয়েন্স সেটা আসবে তখন জানা যাবে। তো বর্তমানে আপাতত এইটুকুই। এতে সেটা সুন্দর এবং টিনেজ ইঞ্জিনিয়ারিং যেটা আছে সেটা এটা ডিজাইন করেছে তাদের সাথে পার্টনারশিপ হয়ে। আর সবাই এটাও জানবেন যে ওয়ান প্লাসের যে কো-ফাউন্ডার ছিল বা সহ-প্রতিষ্ঠাতা কার্ল, উনি এই প্রতিষ্ঠান নাথিং এর সিইও এবং কো-ফাউন্ডার অবশ্যই। তো তার এই মেধা দিয়ে এখানে তিনি এটা করেছেন। তো আমরা এটা যদি ওয়েট দেখি সেটা হচ্ছে মাত্র হচ্ছে 4.7 গ্রাম, মানে যেটা খুবই সামান্য, খুবই হালকা এবং খুবই পাওয়ারফুল একটা স্পিকার। যেটা যেটা আগেই বলেছি যে টিনেজ ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে সেই সাউন্ড গুলা করা বা এটা করা হয়েছে এবং এটার যে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটাও আছে এর মধ্যে। এছাড়া এখানে 34 ঘন্টা যে একটানা গান শোনা যাবে যদি একবার ফুল চার্জ দেওয়া হয় ওই এটা সহ। আমরা নিচে যে দেখি এখানে এই যে এটা বলেছি যে ট্রান্সপারেন্ট যে বিষয়টা, এখানে রেড ডট আছে, এখানে হোয়াইট ডট আছে, দুইটা আলাদা ডিটেকশন লেফট রাইটটাকে বোঝানোর জন্য। এবং এই যে কেসটা আছে কেসটাও অনেক চমৎকার। এখানে একটা সুন্দর হাতে ধরার গেম খেলার মতন একটা বিষয় আছে। তো এই একটা জিনিস এখানে প্রজাপতির মাধ্যমে বোঝানো হচ্ছে এবং এই কেসটা অনেক চমৎকার, সুন্দরভাবে ডিজাইন করা এবং খুবই ইউনিক ফিচার এখানে দেয়া হয়েছে। এখানে হচ্ছে অন্যান্য যে যে স্টাইলিশ লুকটা যেটা দেখা যাচ্ছে, যে ডান কানে রাইট মানে রেড ডট রাইট যেটা বোঝায় আর হোয়াইট হচ্ছে লেফট, এইভাবে। এইখানে এটা ওই যে হোয়াইট যেটা ডিজাইনটা এখানে চমৎকার ভাবে দেয়া হয়েছে। তো এটার হচ্ছে পুরা ভিউ টোটালি, মানে তো লেফট আর রাইট, এটা হচ্ছে রাইট রেড, লেফট হচ্ছে হোয়াইট, মানে এবং ট্রান্সপারেন্ট লুকের এবং আসলে খুবই স্টাইলিশ এবং নয়েজ ক্যান্সেলেশন আছে এবং এই জিনিসটা খুবই চমৎকার সাউন্ড কোয়ালিটি দিবে আশা করা যায়। তো এর আমি যদি টেকনিক্যাল স্পেসিফিকেশনটা দেখি, এটা রেড আর এটা হোয়াইটের মধ্যে। এখানে এর হাইটটা হচ্ছে 28.9 মিলিমিটার, যেটা 1.13 ইঞ্চ, আর ওয়াইড 21.5 মিলিমিটার, 0.83 ইঞ্চ, ডেপথ এত 23.5 মিলিমিটার আর 0.91 ইঞ্চ, ওয়েটও হচ্ছে 4.7 গ্রাম বা 0.16 আউন্স। তো এই কেস এটা অনেক চমৎকার। তো এখানে আরো অন্যান্য জিনিস ড্রাইভার যেরকম 11.6 মিলিমিটার ডাইনামিক গ্রাফিন এটা আছে, ক্লিয়ার ভয়েস 3 হাই ডেফিনেশন মাইক্রোফোন আছে এখানে। তিনটা মাইক্রোফোন ব্যবহার করা হয়েছে এক একটা ইয়ার মধ্যে। আর এখানে বলা হচ্ছে তারা যেটা বলতেছে ব্যাটারি ব্যাকআপ প্রায় 34 ঘন্টা এখানে ব্যাটারি ব্যাকআপ থাকবে যদি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা অফ রাখা হয় এবং 24 ঘন্টা থাকবে যদি অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা অন রাখা হয়। চার্জ দিতে এটা হচ্ছে এয়ার ওয়ান চার্জ, এটার মধ্যে চার্জিং কেবল থাকবে এবং এটার হচ্ছে
টাইপ সি কেবল, এবং এর যে ব্যাটারি ক্যাপাসিটিটা থাকবে যে কেসটার, সেটা হচ্ছে জানা গেছে যে 570 মিলি অ্যাম্পিয়ার। তো এটা খুবই চমৎকার, এবং ধারণা আইডিয়া থেকে যেটা পাওয়া যাচ্ছে এবং যে তথ্য পাওয়া যাচ্ছে, 10 মিনিট চার্জ দিলে মোটামুটি 1 ঘন্টা উইদাউট নয়েজ ক্যান্সেলেশনে চালানো যাবে। তো এটাও অ্যান্ড্রয়েড অ্যাপ সাপোর্টেড, কিন্তু অ্যান্ড্রয়েডের অবশ্যই ভার্সন 5.1 এর উপরে হতে হবে বা 5.1 হতে হবে, এবং iOS যেটা আছে সেটার জন্য মিনিমাম iOS 11 হতে হবে বা তার উপরে হতে হবে, এবং ব্লুটুথ যেটা আছে ব্লুটুথের ভার্সন 5.2 হতে হবে, এবং A2 DP এটা এর ভিতরে থাকবে। এটা বলছি এয়ারবাডস থাকবে এখানে, স্মল থাকবে, মিডিয়াম থাকবে, লার্জ সাইজ থাকবে, যার যেটা কানের মানে যে মাপ অনুযায়ী সেই অনুযায়ী এটা থাকবে, এবং ওয়্যারলেস চার্জিং কেস থাকবে, ইউএসবি টাইপ সি যেটা কেবল আছে সে কেবলটা থাকবে, এবং ইউজার ইনফরমেশন ইউজার গাইড থাকবে। এছাড়া একটা জিনিস, একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে, সেই সফটওয়্যারটা যদিও এখনো ডেভেলপমেন্ট পর্যায়ে আছে, ওরা ফাইনালি এটা লঞ্চ করবে। তো তখন হচ্ছে এটা সম্পর্কে আরো বোঝা যাবে যে জিনিসটা কি। তো দিন শেষে নাথিং খুব ভালো একটা প্রোডাক্ট নিয়ে আসছে। তো আশা করছি তাদের এই প্রোডাক্টটা সকলের কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং খুবই ভালো সাড়া ফেলবে, এবং ইন্ডিয়াতে এটা খুবই কম মূল্যে লঞ্চ করা হচ্ছে। সেটা হচ্ছে 5,999 টাকা রুপি, যেটা ইন্ডিয়ান রুপিতে, এবং ইউকেতে যেটা ধারণা করা হয়েছিল যে 99 পাউন্ড লঞ্চ হবে। এছাড়া আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা সহ প্রায় 48টা দেশে এটা একযোগে পাওয়া যাবে, এবং এটা অগস্টের প্রথম সপ্তাহ থেকেই হচ্ছে প্রি অর্ডার বা অ্যাভেলেবল হবে। তো এই ছিল আজকে নাথিং ইয়ার 1 সম্পর্কিত কিছু তথ্য আর কি। তো এটা যেহেতু নতুন একটা কোম্পানি, নতুন একটা প্রোডাক্ট, আশা করা হচ্ছে এটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট হবে, এবং যেহেতু OnePlus এর কো-ফাউন্ডার কার্ল এটার সাথে যুক্ত, তো তিনি খুবই আলাদাভাবে চিন্তা করেন এবং তার বিষয়গুলো খুবই আলাদা, এবং নাথিং কোম্পানিটা অনেক আগিয়ে যাবে, এবং তাদের যে থিঙ্কিংটা আছে সেটাও অনেক চমৎকার। তাদের যে মোটোটা হচ্ছে যে নাথিং মানে টেকনোলজিটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া যেটা হচ্ছে মনে হবে যে কোনো কিছুই না, আবার অনেকটা বড় একটা কিছু। তো এইটা হচ্ছে তাদের মোটো বা তাদের এইম যেটা। তো তার প্রেক্ষাপটে এটা হচ্ছে নামকরণ করা হয়েছে নাথিং। মানে বিষয়টা হচ্ছে কোনো কিছুই না, আবার অনেক বড় একটা কিছু। তো টেকনোলজিটাকে তারা এভাবে চিন্তা করতেছে। তো এটা তাদের ফার্স্ট প্রোডাক্ট, তারা সামনে আরো অন্যান্য লাইন আপ নিয়ে আসবে। তো দেখা যাক কি আসে সামনে। তো ধন্যবাদ সবাইকে, আশা করছি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে।